হ্যালো স্টুডেন্ট, জয়শ্রীস টিচিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, আজকে আমরা ক্লাস 7-এর ইংলিশ টেক্সট বুক থেকে দ্য বুক অফ নেচারের অ্যাক্টিভিটি 10, 11, 12 এ বি অ্যান্ড 13 এ বি সলভ করবো। দেখো অ্যাক্টিভিটি 10-এ কি রয়েছে, ম্যাচ দ্য ওয়ার্ডস ইন দ্য কলাম এ উইথ দেয়ার মিনিংস ইন কলাম বি, ওয়ান ইজ ডান ফর ইউ। ঠিক আছে, এখানে কি দেওয়া রয়েছে দেখো, ফ্যাসিনেটিং, ফ্যাসিনেটিং এর মিনিং কি হচ্ছে, ভেরি ইন্টারেস্টিং অর চার্মিং। সেম, মিয়ারলি মানে শুধুমাত্র, এখানে কি হয়ে যাবে, ডি হয়ে যাবে এখানে, অনলি অর জাস্ট। ফর্চুনেটলি সৌভাগ্যবশত, তো লাকিলি হয়ে যাচ্ছে। অ্যালফাবেট, দ্য সেট অফ লেটার্স ইন আ ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, এটা বর্ণমালা বলা হচ্ছে, ল্যাঙ্গুয়েজের যে বর্ণগুলো তাকে কি বলবো আমরা, অ্যালফাবেট। সারফেস, টপ, ভিজিবল, সাইড। ওয়ার্ন, অন, বিকেম ড্যামেজড বাই ইউজ। ঠিক আছে, ইউজ করার ফলে কি, জীর্ণ হয়ে যাওয়া। অ্যাক্টিভিটি 11-এ কি রয়েছে দেখো, রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ সুটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স, দেয়ার আর সাম এক্সট্রা ওয়ার্ডস। ঠিক আছে, এক্সট্রা ওয়ার্ড দেওয়া রয়েছে, বাট তোমাকে 5টা এখানে করতে হচ্ছে। এতে কি রয়েছে দেখো, দ্য ম্যান বিকেম ফেমাস ইন দ্য আর্লি ইয়ার্স অফ হিজ লাইফ। আর্লি এর অপোজিট কি হয়ে যাবে বলো তো, লেট। আর্লির বদলে তোমরা কি লিখবে এখানে, লেট। সি ইজ লুকিং ভেরি হ্যাপি, হ্যাপির বদলে স্যাড। The trunk of this huge tree has a smooth bark. Smooth, মসৃণ, রাফ হয়ে যাবে, অমসৃণ। বার্ক মানে কি, ছাল, গাছের ছাল যে হয়ে থাকে। নেক্সট, যতীন ফাউন্ড হিজ পেন্সিল বক্স অন হিজ ওয়ে টু স্কুল। স্কুল যাওয়ার পর তার পেন্সিল বক্সটা খুঁজে পেয়েছিল, বাট ফাউন্ডের অপোজিট কি হয়ে যাবে, লস্ট, হারিয়ে ফেলেছিল, লস্ট। নেক্সট, স্মিতা লার্ন টু সাবস্ট্রাক্ট। সাবস্ট্রাক্ট মানে বিয়োগ শিখে যাওয়া, আর এখানে কি অ্যাড হয়ে যাবে, অ্যাড মানে যোগফল। সাবস্ট্রাক্ট, বিয়োগ, অ্যাড, যোগ। অ্যাক্টিভিটি 12 এতে কি রয়েছে দেখো, রিড দ্য প্যারাগ্রাফ বিলো অ্যান্ড পুট দ্য অ্যাপোস্ট্রফি মার্ক ইন দ্য প্রপার প্লেসেস। এখানে পার্টিকুলার প্লেসেসে তোমাকে কি করতে হবে, অ্যাপোস্ট্রফি সাইনটা কিন্তু বসাতে হবে। দেখো যেমন আমরা কি লিখতে পারি এখানে, রহিমস ফাদার, এই যে রহিম আছে না, রহিমের পর অ্যাপোস্ট্রফিটা বসবে, রহিমস ফাদার, রহিমের বাবা। এই যে ওয়েল নোন পারসন, দ্য অনারেবল এমএলএ অফ দ্য এরিয়া ইজ হিজ রিলেটিভ। ঠিক আছে, হি হ্যাজ ডোনেটেড আ গুড সাম অফ মানি টু দ্য লোকাল লাইব্রেরি ফর বাইং আ নিউ বুকস। নেক্সট, দ্য লাইব্রেরি ইজ লোকেটেড নিয়ার দ্য গার্লস হাই স্কুল। দেখো গার্লস, এই অ্যাপোস্ট্রফির পরে এসতে মানে মিনিংটা হচ্ছে এর, মেয়েদের যে হাই স্কুল রয়েছে, গার্লস হাই স্কুল রয়েছে, তার কাছাকাছি কিন্তু এই লাইব্রেরিটা এস্টাবলিশ করা হয়েছে, গার্লস হয়ে যাবে। ওকে, নেক্সট, সাবিনাস বাদার, সাবিনাস, সাবিনায়ের। ঠিক আছে, এর অ্যান্ড আক্রমস, আক্রমের পরে অ্যাপোস্ট্রফি এস। সিস্টার অফেন ভিজিট দ্য লাইব্রেরি, দে লাইক টু রিড চিলড্রেন্স স্টোরি বুক, বাচ্চাদের যে ছোট গল্পের বইগুলো রয়েছে সেগুলো, অ্যান্ড ট্যাগর্স, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলেছে, তার যে পোয়েমগুলো তারা কিন্তু পড়তে পছন্দ করে। ওকে, দেয়ার প্যারেন্টস অলসো গো দেয়ার টু রিড নিউজ পেপার আফটার দ্য ডেজ ওয়ার্ক। দেয়ার প্যারেন্টস, এখানে অ্যাপোস্ট্রফি হবে না, কারণ তাদের বাবা মায়েরা। ঠিক আছে, অনেককে বোঝাচ্ছে সেজন্য প্যারেন্টস হয়েছে। গো দেয়ার টু রিড নিউজ পেপার্স আফটার দ্য ডেজ ওয়ার্ক। ওকে, 12b-তে কি রয়েছে দেখো, রিরাইট দ্য ফলোয়িং প্যাসেজ ইউজিং কন্ট্রাক্টেড ফর্মস অফ ওয়ার্ডস হুইনেভার অ্যাপ্লিকেবল। এখানে অ্যাপোস্ট্রফি এস যেটা হয়ে থাকে আর কি বসাতে হবে, বা এখানে কি করতে হবে, কিছু কিছু লেটারকে অমিট করে আমাকে ওই সাইনটা বসাতে হবে। ঠিক আছে, দেখো এখানে কি রয়েছে, দ্য টিচার সেড উই অল নো, বুকে কি ছিল, ইউ আর, এ আর ই, এখানে এটা উঠে গিয়ে অ্যাপোস্ট্রফি সাইন বসে গেল। ইউ আর আ গুড স্টুডেন্ট। আই ক্যান নট ছিল, আমরা ওটাকে তুলে দেবো, তারপর কি দেবো, অ্যাপোস্ট্রফি সাইনটা দেবো। আই ক্যান নট আন্ডারস্ট্যান্ড হোয়াই ইউ হ্যাভ ডান সাচ আ থিং। ইউ শুড নট বিহেভ রুডলি উইথ ইউর ক্লাসমেটস। প্রমিস মি। ইউর পরে কি হলো বলো তো, ইউর পরে এখানে ছিল উইল, আর আমরা ডাব্লিউ আইটাকে অমিট করে দিলে কি হবে, ইউল অলওয়েজ রিমেম্বার হোয়াট আই হ্যাভ সেড। ওকে, দ্য স্টুডেন্ট রিয়েলাইজড হিজ মিস্টেক, হি সেড স্যার আই এম সরি। দেখো আই এম সরি, আই অ্যাম ছিল আই এম সরি, এটা উঠে গেল। আই শ্যাল নেভার বিহেভ লাইক দিস। ঠিক আছে, এখানে এই যে সিঙ্গেল যে লেটারগুলো যেটা উঠে যাচ্ছে, মিনিং কিন্তু তোমার সেম থাকবে। ওকে, মিনিংয়ের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। ওকে, কি রয়েছে 13-এতে তোমাকে প্রোনাউন্স, পজেসিভস, অ্যাডজেক্টিভ অ্যান্ড পজেসিভ প্রোনাউন তোমাকে জানতে হবে। এটা হচ্ছে প্রোনাউন, তো তোমরা সবাই জানো যে নামের পরিবর্তে যা ইউজ করা হয় তাকে প্রোনাউন বলা হচ্ছে, বাট তোমাকে জানতে হবে যে পজেসিভ অ্যাডজেক্টিভ আর পজেসিভ না প্রোনাউনটাকে। পজেসিভ অ্যাডজেক্টিভ কীরকম বলো তো, যদি এই যেমন এখানে দেখো এক্সাম্পল দেওয়া রয়েছে, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট। এই অ্যালফাবেটটা কি হয়ে গেল বলো তো, নাউন। নাউনের আগে যখন প্রোনাউন ইউজ করা হচ্ছে সেটা কি হিসাবে কাজ করে, অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। ঠিক আছে, তখন তাকে আমরা কি বলবো, পজেসিভ অ্যাডজেক্টিভ। সেম দেখো এখানে স্টোরির আগে যে হার বসেছে, এই হারটা কিন্তু কি হয়ে যাবে, প্রোনাউন না হয়ে কি হয়ে যাবে, পজেসিভ অ্যাডজেক্টিভ হয়ে যাবে।
সেম বুকসের আগে যে হার ইউজ হয়েছে, এটাও কি হবে পজেসিভ অ্যাডজেক্টিভ, নাউনের আগে এটা ইউজ হচ্ছে। সেম একটু পজেসিভ প্রোনাউনটা কি হচ্ছে, দেখো এখানে তোমার প্রোনাউনটা ইউজ করা হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আর নাউন কিন্তু বসবে না। দেখো দ্য বুক ইজ মাইন, দেখো এরপরে কোনো নাউন নেই। দ্য দোজ পেন্স আর ইয়োর্স, নাউন নেই এখানে। দেখো মেনি ইয়ার্স এগো দিস গার্ডেন ওয়াজ দেয়ার্স, এরপরে কোনো রকম নাউন নেই। তো এই যে প্রোনাউনটা এটা কি হিসাবে ইউজ হয়ে যাচ্ছে, পজেসিভ প্রোনাউন। ঠিক আছে, দেখো আই মাই মাইন হয়ে যাবে, উই আওয়ার আওয়ার্স, ইউ ইউর ইয়োর্স, হি হিজ হিজ, সি এখানে হিজ কিন্তু চেঞ্জ হচ্ছে না, সি হার হার্স, ইট ইটস ইটস, দে দেয়ার দেয়ার্স। দেখো 13B কি রয়েছে, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট পজেসিভ প্রোনাউন্স অ্যান্ড পজেসিভ অ্যাডজেক্টিভস। ঠিক আছে, আমরা কি জানি যে নাউনের পূর্বে যে প্রোনাউনটা বসবে সেটা কি হয়ে যাবে, অ্যাডজেক্টিভ, যে পজেসিভ অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে। আর প্রোনাউনের পরে যদি না তোমার নাউন বসে তাহলে সেটা কি হয়ে যাবে, পজেসিভ প্রোনাউন্স হয়ে যাচ্ছে। তাই তো এখানে কি রয়েছে দেখো, ইয়েস্টারডে আই ফরগেট টু টেক ব্যাক ড্যাশ পেন ফ্রম সুনীল। দেখো যেহেতু এখানে কি রয়েছে বলো তো, একটা নাউন রয়েছে, নাউনের পূর্বে যখন আমি প্রোনাউনটা ইউজ করবো সেটা কি হয়ে যায়, সেটা হয়ে যায় আমার পজিটিভ অ্যাডজেক্টিভ। তো আমি কি লিখবো, মাই পেন। Yesterday I forget to take back my pen from Sunil. I gave him mine in the class. I gave him mine, আমারটা দিয়েছিলাম। ঠিক আছে, মাইন এটা কিন্তু কি হয়ে যাবে, এই মাইন ওয়ার্ডটা হয়ে যাবে পজেসিভ প্রোনাউন। এরপর দেখো কোনো রকম কিন্তু নাউন নেই। ইন দ্য ক্লাস বিকজ হি ডিড নট ব্রিং হিজ, সে তারটা কিন্তু নিয়ে আসেনি। ওকে, দেখো শেষে যেহেতু নেই সেজন্য এটা কি হিসাবে ইউজ হয়ে যাচ্ছে, তোমার পজেসিভ প্রোনাউন। আর হিজের পজেসিভ অ্যাডজেক্টিভও কিন্তু হিজি হয়। দ্য লিটল গার্ল হ্যাজ টর্ন হার ক্লোথস, নাউন রয়েছে সেজন্য এটা কি হিসাবে ইউজ হয়ে গেল, পজেসিভ অ্যাডজেক্টিভ। বাট হোয়াই আর ড্যাশ ক্লোথস ডাটি, ইউর ক্লোথ, তোমার পোশাকটা কেন নোংরা। বাট হোয়াই আর ইউর ক্লোথস ডাটি, আস্কড দ্য মাদার টু দ্য গার্লস এল্ডার মাদার্স। উই হ্যাভ সয়েলড, দেখো যেহেতু কি রয়েছে এখানে, কি রয়েছে, নাউন রয়েছে সেজন্য আমরা কি লিখবো, পজেসিভ অ্যাডজেক্টিভ হয়ে যাবে। উই হ্যাভ সয়েলড আওয়ার ক্লোথস while প্লেইং আউটসাইড দে সেড। ঠিক আছে, ক্লিয়ার? এতটা থাক, নেক্সট ক্লাসে আমরা নেক্সট লেসনের কোয়েশ্চেন আনসারগুলো সলভ করবো। ঠিক আছে, ওকে বাই।